আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি সঞ্জিদা। তো আজকে আমি তোমাদেরকে বেবি হওয়ার পর বার্থ কেমনে করতে হয় দেখাবো। আই এম শিওর এভরিওয়ান জানো তুমি, বাট স্টিল এইভাবে কোলে করে নিয়ে হ্যাঁ আম্মা, এইভাবে এইভাবে করে হোল করে এইভাবে করে হাতটা এইভাবে শেপ করতে পারো। আর এইভাবে আমি প্রিফার করি সামটাইম এমনি। তো লাইক দিস ইউ হ্যাভ টু প্যাথ, ওকে, এইভাবে, ইয়েস, এমনি। ইউ ক্যান ডু ইট ফর কাপল অফ মিনিট, ফিউ মিনিটের জন্য করলেই হবে। বাট যদি তোমার বেবি লাইক, এটা হলো করতে হয় বেবি গ্যাসটা বের করার জন্য। লাইক যদি মুখ থেকে কোনো নয়েজ করে, ঠিক আছে, তাহলে ঠিক আছে, লাইক গ্যাসটা বাইর হইলো, লাইক বাপটা করলো। আদারওয়াইজ যদি হালকা একটু লিকুইড কিছু বাইর হয়, ভমিটিং ইজ ফাইন, ভয় পাওয়ার কিছু নাই। আর যদি সামটাইম আমাদের মিডওয়াইফ লন্ডনে ওরা বলে, যদি সামটাইম যদি তোমার বেবি ফার্ট করে, লাইক পাত দেয়, দেন ইজ ফাইন, ঠিক আছে, তাহলে আর করতে হবে না। আর লাইক হ্যাঁ, অনেকে বলতে থাকে লাইক ইউটিউবে তুমি ভিডিওতে দেখবা যে লাইক ভাত না করার পর্যন্ত ননস্টপ এইভাবে করে প্যাক করতে থাকবা বেবিকে। বাট আমাদের লন্ডনের মিডওয়াইফ যারা ডক্টর, ওরা বলছে যে লাইক ননস্টপ তোমার বার্প করতে হবে না, ঠিক আছে, একটু করলেই হবে, দ্যাটস ইট। হুম, তো যদি সামটাইম বেবিরা বার্প না করে ইটস ফাইন, তোমার ওয়ারি করতে হবে না, ঠিক আছে। আর আমাদের বাবু নিজের থেকে সামটাইম খাওয়ার পরে দেখ, আমি দুবার এমন করার আগে নিজের থেকে বার্প করে দেয়, মাশাল্লাহ, আর ফাত করে দেয়। তো এটা ঠিক আছে, ইটস ফাইন।